সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও চলে আসলাম আজকে জামাই ষষ্ঠীর খাবারের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছি এখানে আছে টক দই আছে, পায়েস আছে, চাটনি আছে, মাংস আছে, মানে খাসির মাংস আছে, রুই রুই মাছের কাতলা মাছের কালিয়া না এটা, তারপরে ডাল আছে, এখানে ভাজা আছে, এই যে মিষ্টি আছে আর আম কাঁঠাল আছে। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। প্রথমে ডাল দিয়ে শুরু করলাম, তারপরে এটা কি গাছ গো? এটা কি গাছ? তো গাইস বলতে পারছো জায়গা নেই, মানে কিছু খাওয়ার মানে কিছু রাখার জায়গা নেই এখানে, ঠিক আছে, মানে পুরোটাই সম্পূর্ণ। কি আমার ফটো কোথা দিয়ে আসলো এখানে? আমার ফটো কোথায়? আমার ফটো গাইস দেখতে পাচ্ছ চলে গেছে, এখন আমি একা একাই খাবো, সবটা আমি খাবো। তো প্রথমে এই মাছ দিয়ে খাচ্ছিলাম, মাছটাকে শেষ করে, তো প্রথমে মাছটা দিয়ে শুরু করেছি। হ্যাঁ ঠিক আছে। তো গাইস এবার নেবো মটনটা। তো দেখতে পাচ্ছ যে মটনের পিস আছে, ঠিক আছে। তো ভাতটাকে একটু ভেঙে নিচ্ছি। তো উঠছে না, তো যেন পিস হিসাবে নেবো এখান থেকে। দারুণ। তো গাইজ ভিডিওটা অবধি, তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আর এরকম টাইপের ভিডিও আনতে থাকি আমি, তো যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে তোমরা জানাতে ভুলবে না। তো আশা করি সবাইকে ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো